হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল নবাব নন্দিনী। তো আজকে জিনিয়া বাড়িতে বলেছে যে ও আজকে প্রথম চিলি চিকেন করে খাওয়াবে। এর আগে তো আমাদের বাড়িতে এসে চিলি চিকেন বানায়নি কখনো, তো বাড়ির সবাইকে চিলি চিকেন রান্না করে খাওয়াবে। হ্যাঁ, আজকে আমি একদম ঘরোয়া স্টাইলে চিলি চিকেন বানাবো। তো ও সব রেডি, সব জিনিসপত্র কেনাকাটি রেডি, হ্যাঁ, সব আর ready। সব গুছিয়ে রাখা রেডি, তাই তো? হ্যাঁ, তো চলো আগে জোগাড় ঝটপট হয়ে গেছে সবকিছু, এবার রান্নাটা স্টার্ট করতে হবে। চলো তাহলে ঝটপট দেখে নিই। আগে চলো দেখি নি ঘরোয়া স্টাইল চিলি চিকেন বানাতে কি কি লাগছে আমাদের। আচ্ছা, এখানে আছে কুচানো পেঁয়াজ, এখানে ক্যাপসিকাম কুচি, এখানে আছে টমেটো কুচি, এটা হচ্ছে রসুন কুচি, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। এছাড়া লাগছে হচ্ছে আমি নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার গুঁড়ো, এটা হচ্ছে সয়া সস, ভিনিগার, টমেটো সস, গ্রিন চিলি সস, একটু কাশ্মীরি লাল মির্চ গুঁড়ো দেবো। আচ্ছা, এছাড়া আছে চিলি আর নুন। চলো এবার রেসিপিটা দেখি। আচ্ছা, কড়াইতে আগে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলেই আমি এর মধ্যে আগে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু ফ্রাই করে নেবো আগে। আচ্ছা, তার আগে বলিনি আমি চিকেনটা এখানে একটু সয়া সস আর নুন দিয়ে ম্যারিনেট করে দিয়েছি। এখানে 1 কিলো বোনলেস চিকেন আছে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, এরপরে আমি এর মধ্যে রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেবো। এর সাথে একবারে ক্যাপসিকাম, যে কুচানো ক্যাপসিকামটা আছে ওটাও দিয়ে দেবেন। হালকা করে এগুলো ফ্রাই করে নেবেন। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলো ভাজতে ভাজতে আমি ওর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। আমি একেবারেই এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, পরে যদি লাগে একটু দেবো। নুন দেওয়ার পর 1-2 মিনিটের জন্য আমি একটু চাপা দিয়ে দেবো এটা। আচ্ছা, যতক্ষণ পেঁয়াজটা ভাজা হচ্ছে আমি সসটা বানিয়ে নিচ্ছি। তার জন্য আগে নেব আমি টমেটো সস। আচ্ছা, আমি বাটিতে অলরেডি 2 চামচ চিনি নিয়ে নিয়েছি, এর উপরেই আমি সসটা দেবো। আগে নিচ্ছি টমেটো সস, তিন চামচ মতো নিলাম, বড় চামচে 3 চামচ। আমি গ্রিন চিলি সস নিচ্ছি 2 চামচ। আমি ভিনিগার নিয়ে নিচ্ছি 2 চামচ, আর নেব সয়া সস। সয়া সস আমি 2 বড় চামচ নিলাম। এর সাথে অ্যাড করছি আমি গোলমরিচ গুঁড়ো,
চামচ মতো। কাশ্মীরি লাল মির্চ খুব সামান্য, সবকটাকে মিক্স করে নেওয়া ভালো করে। আমাদের সসটা রেডি হয়ে গেছে। এরপরে দেখি পেঁয়াজটা ভাজা হলো কিনা। এখানটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আমি সসটা বানিয়েছি, সসটা একবারে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মিক্স করব। গ্যাসটা বাড়িয়ে দিলাম। আচ্ছা, আমি বলে নিই যে আজকে আমি ফার্স্ট টাইম শ্বশুরবাড়িতে রান্না করছি, আর আমার শাশুড়ি মা করে দিয়েছে, তো ওনাকে থ্যাংক ইউ। সসটা মিক্স হয়ে গেছে। এরপরে আমি যে ম্যারিনেটেড চিকেনটা ছিল ওটা আমি অ্যাড করে দিচ্ছি। ভালো করে এটা নেড়ে নেবো। আচ্ছা, এরপরে আমি কর্নফ্লাওয়ারটা যেটা নিয়েছিলাম ওটা জলে গুলে আমি অ্যাড করে দিলাম। ভালো করে মিক্স করে নেব। কর্নফ্লাওয়ারটা অ্যাড করার পর আমি একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আমাদের চিলি চিকেন রেডি হয়ে গেছে, মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, আর গ্রেভিটাও দেখতে পাচ্ছ বেশ থকথকে হয়েছে। তো চলো, চিলি চিকেন অলমোস্ট রেডি। এবার এটাকে একটা বাটিতে ঢেলে নিই। তো এই আমাদের ঘরোয়া স্টাইল চিলি চিকেন রেডি হয়ে গেছে। আমি এখানে চিকেনটা ভাজিনি, আমি একদম চিকেন ডিরেক্ট দিয়ে দিয়েছি, ঘরোয়া স্টাইলে করেছি ইজি ওয়েতে। তোমরাও ট্রাই করতে পারো, ট্রাই করে জানিও কেমন হলো।